আপনার পুরনো ফোনের ভলিউম কিভাবে ইনক্রিজ করবেন আসুন দেখে নেওয়া যাক। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল PM Techros। প্রথমে আমরা আমাদের ফোনের মেন মেনু লিস্টে যাব। মেনু লিস্টে যাওয়ার পর আমরা প্লে স্টোর অ্যাপসে ট্যাপ করব। প্লে স্টোর অ্যাপসে ট্যাপ করার পর আমরা নিচে যে সার্চিং অপশন, এই নিচে সার্চিং অপশনে আমরা ট্যাপ করব। করার পর উপরে যাব, উপরে যে সার্চিং অপশন ওখানে ট্যাপ করব। ওখানে ট্যাপ করার পর আমরা লিখব ভলিউম বুস্টার, VOLUME ভলিউম বুস্টার, BOOSTER। এই ভলিউম বুস্টার লিখে আমরা এখানে সার্চ করব। সার্চ করলে আমরা দেখতে পাবো যে দুটো অ্যাপস আসবে। প্রথম উপরে একটা অ্যাপস থাকবে, সেটা আপনারা ডাউনলোড করবেন না। নিচের যেটি অ্যাপস থাকবে অবশ্যই দেখুন এই অ্যাপসটি ডাউনলোড করবেন। এটি ডাউনলোড করতে গেলে দেখুন আমার ইনস্টল করা আছে, তাই এটা আনইনস্টল দেখাচ্ছে। আপনাদের ইনস্টল দেখাবে, এটা আপনারা ইনস্টল অবশ্যই করে নেবেন। করার পর আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার সাথে সাথে দেখুন কিছু পারমিশন চাইবে, পারলে দিয়ে দিবেন। এবার দেখুন সবার উপরে যেটা আছে ভলিউম, এটা আপনার ফোনের ভলিউম। অবশ্যই এই ভলিউমটা 100% করে দেবেন। নিচেরটা যেটা আছে এটা বুস্টার ভলিউম, এটা আপনি 40% বেশি কখনো ইনক্রিজ করবেন না, তাহলে আপনার ফোনের যে ইনবিল্ট স্পিকার আছে সেগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই কিন্তু এটা 20 থেকে 30%-এর ভেতরে রাখবেন। এরপর আপনার নিজের যে ফোনের যে স্পিকারের ভলিউম এটাকে 100% করলে আপনার সুবিধা হবে। প্রয়োজনে আপনি কম বেশি করতে পারবেন। এরপর আপনি অবশ্যই নিজের মতো করে কিছু সেটিং করতে পারবেন, এই অপশনও আছে। এরপর আপনি আপনার নিজের ভিডিও চালিয়ে দেখুন ভলিউম ইনক্রিজ হয়েছে কিনা। থ্যাঙ্কস টু অল।